তুমি যদি বলতে যে আমি তোমাকে পছন্দ করি না, তোমাকে আমার ভালো লাগে না, আমি তোমাকে ভালোবাসি না যদি বলতে, তাহলে আমিও তোমাকে ভালোবাসতাম না, কোনোদিন তোমার আশা করতাম না। তুমি যদি একবার বলতে যে তুমি আমার সঙ্গ ছেড়ে দাও, তাহলে তুমি বলার সাথে সাথেই ছেড়ে দিতাম আমি তোমার সঙ্গ, কোনোদিন তোমার সঙ্গ ধরতাম না। তুমি যদি বলতে একবার যে তুমি আর আমার সাথে কথা বলো না, তাহলে বলতাম না আমি তোমার সাথে কথা। যদি একবার বলতে যে তুমি আর আমাদের বাড়িতে এসো না, তাহলে সেদিন থেকেই তোমাদের বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিতাম। কই, আগে তো আমাকে কিছুই বলনি। সেই শৈশব থেকে যৌবন হয়ে গেছে আমরা একে অপরকে ভালোবেসে, তাহলে আজ এত বছর পর কেন বলছো তুমি আমাকে ভুলে যাও? তুমি কি ভেবেছ আমি কিছুই জানি না? আমি সব জানি, সব শুনেছি। তুমি আসল কথা খুলে না বললেও আমি সব জানি। আমি জানি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে অনেক বড়লোক ঘরের ছেলের সাথে। তাই তো আজ মুখের উপরেই বলে দিলে আমাকে ভুলে যাও। কি করে বলতে পারবো আমি তোমাকে, বলো? তোমাকে ছাড়া আমি কিভাবে জীবন কাটাবো? তুমি বড়লোক বাড়ির বউ হয়ে ব্যস্ত সুখেই থাকবে, তখন আর তুমি আমাকে মনে করবে না। কিন্তু তুমি চলে যাবার পর আমার জীবনটা কি হবে সেটা তুমি একবারও ভাবো না। তুমি বড়লোক বাড়ির বউ হবে, সেই খুশিতে তুমি আমাকে বলছো আমাকে ভুলে যাও। আর সেই শৈশবকাল থেকে আজ অব্দি আমাদের ভালোবাসা তোমার কাছে কি পুতুল খেলা মনে হলো, তাই না? শৈশব থেকে এত বছর আমরা ভালোবাসায় পড়ে একে অপরকে না দেখে থাকতে পারিনি, আর আজ তুমি এই ভালোবাসাকে পুতুল খেলা মনে করো। আজ যদি ভালোবাসাটা তোমার কাছে পুতুল খেলা মনে হয়, তাহলে কেন ভালোবেসেছিলে আমাকে? কেন আমাকে আদর করেছিলে? কেন আমাকে শিশু বাচ্চার মতো নিজের বুকে জড়িয়ে ধরেছিলে? কেন এত ভালোবাসা দিয়েছিলে? মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন তুমি আমাকে নিজের হাত দিয়ে ধরে টেনে বুকে আমার মাথা ঠেকিয়ে বলেছিলে সোনা আমি তোমাকে খুব ভালোবাসি, বলেছিলে সোনা আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, চিরজীবন যেন এভাবেই তোমাকে আমি বুকে ঠেকাতে পারি। তুমি বলেছিলে। তাহলে এখন তুমিই বলো তোমার বুক ছাড়া আমি কিভাবে থাকতে পারবো? তুমি আমার বড়, আমাকে ভালোবাসা দিয়েছ, ভালোবেসেছ, কিভাবে ভালোবাসতে হয় সেটাও শিখিয়েছ। তাহলে তুমি বড় হয়ে ভালোবাসা শিখিয়ে, ভালোবাসা দিয়ে, ভালোবেসে কেন আমার সাথে এটা করতে চাও? তুমি আমার থেকে বয়সে অনেক বড় হয়েও আমাকে ভালোবেসেছ, ভালোবাসা শিখিয়েছ, ভালোবেসে বুকে মাথা ঠেকিয়ে আদর করতে করতে বলেছিলে তোমাকে আমি খুব ভালোবাসি। তখন সেই শৈশবে তো আমি কিছুই জানতাম না। যা কিছু শিখেছি, যা কিছু বুঝেছি, সব তো তোমার থেকেই। কারণ তুমি মেয়ে হিসেবে বড় হয়েও আমার হাত ধরেছিলে, আর আমি বলেছিলাম তুমি আমার হাত ধরেছ কেন? তুমি বলেছিলে তোমাকে আমার ভীষণ ভালো লাগে তাই ধরেছি। তাহলে আজ কেন এই হাত চিরজীবনের জন্য ছেড়ে দিতে চাও? তুমি কি বলো? তুমি চলে গেলে আমি অন্য কাউকে বিয়ে করব বলো? তুমি চলে গেলে আমি অন্য কাউকে বিয়ে করব তাই ভাবছো? কিছুতেই না। তোমাকে ছাড়া আমি কাউকে আপন করতে পারবো না। সারাটা জীবন অবিবাহিত হয়ে থাকবো, তবু বিয়ে করব না। তুমি যদি বলতে যে আমার তো বিয়ে ঠিক করে ফেলেছে, চলো আমরা দূরে কোথাও চলে যাই, দূরে কোথাও গিয়ে আমরা বিয়ে করে ফেলি, এমনটাও যদি বলতে, তাহলে আমি হাসতে হাসতে খুশি হতাম।
আর এখন যেটা বলেছ সেটা মেনে নেওয়ার মধ্যে পড়ে না। তবে এখনো সময় আছে। তুমি চাইলেই কিন্তু পারি আমরা চিরজীবন একসাথে থাকতে। তুমি চাইলেই কিন্তু আমাদের শৈশবের এই ভালোবাসা চিরজীবন অক্ষুণ্ণ থাকবে। তুমি চাইলেই কারো ক্ষমতা হবে না আমাদের দুজনকে আলাদা করে। তাই বলি প্রিয়া, সময় আছে এখনো। তুমি বড়লোক বাড়ির বউ হওয়ার আগে নিজেকে একবার প্রশ্ন করো, ভালোবাসা ছেড়ে তোমার এই বিয়েতে মত দেওয়া উচিত না অনুচিত। তুমি নিজেকেই প্রশ্ন করো যে এই অবুঝ ছেলেটাকে ভালোবাসা শিখিয়ে দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছ, তাকে ছেড়ে যাওয়া কি ঠিক হবে না বেঠিক? তাকে সারা জীবনের জন্য কাটিয়ে যাওয়া ঠিক হবে না বেঠিক? যদি নিজেকে প্রশ্ন করে উত্তর পাও যদি ঠিক হবে, তাহলে চলে যাও তুমি। আমি আর কিছুই বলবো না। তোমাকে হারানোর ফলে যদি আমার সারা জীবন চোখের জল ঝরাতে হয়, তাহলে ভাববো এটাই আমার পাওনা ছিল তোমার কাছে। যাও তুমি, যাও, চলে যাও। আর কখনোই মুখ দেখিও না আমাকে। চলে যাও তুমি।